শ্রীহরি নামেতে ছিল একটি ব্রাহ্মণ, করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার মন। দ্বিজ সেবা করে তার নাহিক দক্ষতা, ভিক্ষা মাত্র ছিল তার কার্যের ক্ষমতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতেই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তামণি আর কিছু নাই, কেমনে সে চিন্তামণি চিনিবারে পায়। অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে, তথাপি কৃষ্ণের নাম ভিজে অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখ বিষাদে ভরিল। হায়রে বিধাতা যে কি সুখের দিন, হরিয়ে বিষাদ মন নিজে অতিদিন। যাহাই হোক তবু প্রতিজ্ঞা পালিব, এই রূপে ভিক্ষা করি কাল কাটাইব। দ্বিজ সেবা করে বিপ্র যাহা ভিক্ষা মেলে, পুত্রেরও রাখিল নাম সুমঙ্গল বলে। সুমঙ্গল পুত্র নাম রাখে অমঙ্গলে, পঞ্চম বৎসরে পুত্রে দিল পাঠশালে। সুমঙ্গল সুধীর বলে সে গুণগান গায়, অল্প দিনে মধ্যেতে সে শিখে সমুদয়। শাস্ত্রজ্ঞ হইল ক্রমে শাস্ত্র আলোচনে, পণ্ডিত বলিয়া তারে সকলেই মানে। কিন্তু তার কিছুতেই নাহি লয় মতি, সাদা চিনেতে কিসে পাব কমলার পতি। পিতা মাতা গৃহ আদি সকলে ছাড়িল, হরিশ মরিশ নানা দেশ ভ্রমিতে লাগিল। আচম্বিতে এক স্থানে পায় সমাচার, পিতা মাতা দুইজনে ছেড়েছে সংসার। এহেন দুঃখের কথা যখনই শুনিল, ধুলাতে পড়িয়া পুত্র কাঁদিতে লাগিল। অতঃপর গয়া ক্ষেত্রে করিল গমন, বিষ্ণুপদে পিণ্ড দিয়া করিল তর্পণ। স্থানে স্থানে বিদ্যাভাস করিতে লাগিল, সকল বিদ্যায় ক্রমে নিপুণ হইল। কালেতে সকলই হয় কে করে খণ্ডন, পড়িল শনির দৃষ্টি দ্বিজের নন্দন। শনিতে হরিল মন বুদ্ধি উবে গেল, ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ বহু দূরে গেল। যে দশাতে আপনি পড়িয়া ভগবান, গণ্ডকিতে শিলা কাটি পাইলেন ত্রাণ। চতুর্দশ বৎসর যে শিলা কাটি ছিল, তাহাতেই শালগ্রাম শিলা যে হইল। ইন্দ্র অঙ্গে ভগের যে চিহ্ন হয়েছিল, সেই শনি কোপে পড়ি ভ্রমিতে লাগিল। আচম্বিতে বিদর্ভ নগরে উপস্থিত, দেখিল সে তথাকার অতীত সুমিত। বিদর্ভেরও রাজা হয় শ্রীবৎস ভূপতি, শান্ত দান্ত গুণবন্ত সদা ধর্মে মতি। তাহারও সভায় দ্বিজ উপস্থিত হইল, দেখিয়া শ্রীবৎস রাজা অভ্যর্থনা কইল। কোথায় নিবাস তব বল হে সুমতি, কোন বংশোদ্ভব হও বল হে সম্প্রতি। শুনিয়া দ্বিজের পুত্র কহে সমাচার, সুমঙ্গল নাম ধরিও হে গুণাধার। অতিদিন দুঃখী নাহি পিতা মাতা, স্বদেশে বিদেশে আমি যাই যথা তথা। উন্মাদেরও সম আমি ভ্রমি দেশে দেশে, জীবন ধারণ করি অতিশয় ক্লেশে। শ্রীবৎস বলেন দ্বিজ চিন্তা পরিহর, আমারও আশ্রয়ে
থাকি মোরে কৃপা করো। শাস্ত্রেতে নিপুণ তুমি বুঝি অনুমানে, আমারও করো তুষ্ট বাক্যের সন্ধানে। আমারও আছয় দুই যুগল নন্দন, তব স্থানে পরাইব এই অকিঞ্চন। রাজবাক্যে সুমঙ্গল হইল হৃষ্ট মন, চিনিতে নারিল দ্বিজ শনির ছলন। এই রূপে কিছুদিন হইল বিগত, পড়ুয়ার বিশেষণী হইল উপনীত। জিজ্ঞাসিল কিবা হেতু তব আগমন, পরিবারে আইনু আমি তোমা বিদ্যমান। দ্বিজ বলে মহাশয় করো অবস্থান, হেথারহি ইচ্ছা সুখে করো অধ্যয়ন। যত্নের সহিত তোমা পড়াবো এখন, নানা শাস্ত্র তুমি হেথা করো অধ্যয়ন। শুনিয়া বিপ্রের বাক্য সন্তুষ্ট হইল, তাহার নিকট শুনি পীড়িতে লাগিল। ব্যাকরণ স্মৃতি কাব্য সাংখ্য দর্শন, অল্প দিন মধ্যে সব কইল সমাপন। সমস্ত বিদায় শনি হইল সুনিপুণ, বিপ্রবর পরিচয় চাহিল তখন। শনি বলে কিবা দেব নিজ পরিচয়, শনৈশ্চর নাম মোর সূর্যের তনয়। সুমঙ্গল কহে তুমি মান্য দেবতার, আমারও সৌভাগ্য দেখা পেয়েছি তোমারে। যদি হে প্রসন্ন দেব হইল আমারে, কিসে মম দুঃখ যাবে বলো তরা করে। আমারও পরে আছে তোমারও কটাক্ষ, কিসে যাবে বলো দেখি হইয়া সপক্ষে। শনি বলে কহি তবে শুনো মহাশয়, মম কপি 10 বর্ষাকাল মাত্র রয়। তবে ভোগ কাল আর 10 দণ্ড আছে, 10 দণ্ড যাবে আর না আসিবে কাছে। 10 দণ্ড পাবে তুমি অতিশয় কষ্ট, পশ্চাতে সুখের লেশ ঘুচিবে অরিষ্ট। 7 দিবসে গিয়া ভাগীরথী তীরে, এক মনে এক ধ্যানে ডাকো মুরারিরে। কোপ হতে পাবে তুমি অবশ্য মুক্তি, কহিলাম সত্য আমি এই স্থির যুক্তি। এত বলি শনিদেব হইল অন্তর্ধান, আর না দেখিতে পাইল বিপ্রের সন্তান। শনি আজ্ঞা মতো তবে গিয়া গঙ্গা তীরে, এক আসনে দ্বিজবর ভজে মুরারিরে। 10 দণ্ড পূর্ণ হইল হেন জ্ঞান করি, উঠিয়া দাঁড়ায় মুখে বলিয়া শ্রীহরি। কিন্তু 10 দণ্ড পূর্ণ না দেখি তখনে, নয়ন মুদিয়া পুনঃ ভজে নারায়ণে। সূর্যপুত্র হেরি মনে কোপাবিষ্ট হইল, সুমঙ্গলে শাস্তি দিতে মনস্থ করিল। যেই 2 রাজপুত্রে পরাইত দ্বিজে, মায়া করি 2 পুত্রে হরি নিল নিজে। নিজ মায়া মন্ত্রে 2 শিশু গৌরী, বিপ্রের নিকটে লয়ে গেল তরি ঘড়ি। নয়ন মুদিয়া বিপ্র হরি ধ্যান করে, মায়ামুণ্ড ফেলে তার উরুর উপরে। হেতা রাজা স্বপ্ন দেখি পুত্র অমঙ্গল, ভাগীরথী তীরে গিয়ে উপনীত হলো। দেখিয়া বিপ্রের কোলে কাটা মন্দ দয়, হাহাকার করি রাজা ভূমিতে লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রণেরে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসে দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হস্তা মধুসূদনে স্মরিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটন, 10 দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হীনকালে 2 পুত্র আসিল সেখানে। রাজা বলে কোথা ছিলে হৃদয়ের ধন,
শয্যা পরে ছিনু পিতা করিয়া শয়ন। পুত্রদেরও বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণেরও কথা এবে পড়ে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিন সে ব্রাহ্মণে। রাজা দেশে দুধ গিয়া আনিল বিপ্রেরে, জীর্ণ শীর্ণ কলেবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা করো মহামতি। কৃপা করি করো মোর সন্দেহ ভঞ্জন, তব ক্রোরে কার মুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে মহারাজ কিছুই জানি না, শুনি কোপে কষ্ট পাই এই মাত্র মানি। রাজা বলে যদি পাই শুনি দর্শন, ষোড়শ পচারে তার করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেবে দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে যদি প্রভু এলে কৃপা করো, পূজার বিধান তবে বলম প্রভু মোরে। শনি বলে পূজা বিধি শুনো হে রাজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে, করিবে আমার পূজা একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দেবে, মাস কলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পূজা বিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবে নাম। আমারও প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমারও বচন। অভক্তি করিয়া যে বা প্রসাদ খাইবে, অল্প দিনে সমনেরও ভবনে সে যাবে। আমারও পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হন নদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করেন নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া, শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া। এই রূপে পূজা প্রচারিল শনিদেবে, যাহারও যেমন সাধ্য সেভাবে পূজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পথ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে। শনির পাঁচালি যে বা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণমিয়া যে বা নিজ কার্যে যায়, সমাদর করে তারে রাজার সভায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনৈশ্চর প্রীতে সবে বল হরি হরি।